আর কত পয়সা থাকবো, বাসায় কত মেকআপ করে, এত সময় লাগে আসতে। হ্যালো, ওই তুমি বাসায় কি করো? আমি তোমার জন্য কতক্ষণ যাবৎ বসে আছি পার্কে, তুমি জানো? আমার পরীক্ষা আজকে, আমার একটু পরে পরীক্ষা। আমি পরীক্ষা দিব না নাকি আজকে? কি হয়েছে, কি হয়েছে, চিল্লাইতেছি কেন, চিল্লাইতেছি? আমি কতক্ষণ যাবৎ বসে আছি, আমি চিল্লাবো না, তবে কি করবো? তোমার সাথে আদর করে কথা বলবো, ফাইজলামি পাইছো আমার সাথে? না দেখো, এগুলো ভাল লাগে না। কি বলছো, ব্রেকআপ? আচ্ছা ঠিক আছে, তোমার তোমার মতো গার্লফ্রেন্ড আমার দরকার নাই। ব্রেকআপ ঠিক আছে, ব্রেকআপ। আর কোনোদিন আমার ফোন দিবা না, ফোন রাখো। আর কোনোদিন রিলেশন করবো না। আসসালামু আলাইকুম। হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হিমেল রে। হ্যাঁ কেন, কি আজকে পরীক্ষা দেয় নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, না গত সেমিস্টারের টাকা তো আমি দিয়ে দিছি। ও সিক্স সেমিস্টারের টাকা নিল না আমার কাছে, 34,500 টাকা নিয়ে গেল, জমা দেয় নাই। আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখতেছি স্যার। আচ্ছা স্যার, না না দিবে দিবে, টাকা জমা দিবে, কেন দিবে না? ও টাকা নিয়ে গেছিল আমার কাছে স্যার। আচ্ছা বুঝলাম না, ছেলেটা এত টাকা দিয়ে কি করে? টাকা পয়সা দিলাম আমি সেমিস্টার শুরুতেই, শেষ হয়ে গেল তাও দিল না, পরীক্ষা দিল না, খবর আছে আজ করে পাইলি। টাকা তো ভাই, তোর পড়াশোনা বন্ধ, টাকা দিলাম তোর, আমি এত কষ্ট করে টাকা দিলাম, আর তুই টাকাটা কি করছিস? এদিকে যা, এদিকে যা, তুই খাস, রান্না খাস, মায়ের পিছু রাস হারাই গেল ভাই, ভাই হারাই গেছে ভাই। তুই একবার কইছ তোমার টাকা হারাই গেছে, তোর বাসির দিকে আমার ফোন দিয়ে আসতে বলে এই অবস্থা ভাই। আমি যদি আপনি এটা বলতাম ভাই, আপনি তখন আবার আরো কথা বেশি বলতাম, মানে তুই সাড়ে সাথে সমাধান করতাম। তোর মতো ভাই আমার লাগবে, বাড়ি বাড়িতে আমি না কি বলছো, ব্রেকআপ? আচ্ছা ঠিক আছে, তোমার তোমার মতো গার্লফ্রেন্ড আমার দরকার নাই। ব্রেকআপ ঠিক আছে, ব্রেকআপ। আর কোনোদিন আমার ফোন দিবা না। Thank you.
আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, তারপরে ভার্সিটিতে যাইতে পারিনি, পরীক্ষা দিতে পারিনি। ছিল তুমি মরণ নাই বাগিনা। আরে কি মামা, তুমি কি বিষ করেছো মামা? আরে এটা তো ডেট ওভার মামা, আমি কি অ্যাক্টিং করলাম তোর? মামা, ডেট ওভার তো কাগজে লেখা নেই, কিন্তু তুমি খায় মরো নাই মানে কি ডেট ওভার? না মামা, বিচ্ছিস মামা। আইয়ো মামা, চলো চিল মামা, হাই ফাই মামা।